জানুয়ারি মাস প্রায় শেষ হতে চললো। আর এই একটা টাইম কি হয়, সিজনটা শীতকাল থেকে ধীরে ধীরে করে এই বসন্তর দিকে চলে আসে। আর এই একটা টাইম আমরা একটু কেয়ারলেস হয়ে পড়ি। আমরা কি করি, গরম পোশাক আশাক ছেড়ে আমরা একটু পাতলা জামা পরি, রাতে ফ্যান চালিয়ে ঘুমাই। আর এই বসন্তর প্রথম প্রথম দিকে ম্যাক্সিমাম সর্দি কাশি প্রত্যেক বছর মানুষের ভোগে। তো বন্ধুরা, আমি জুনিয়র ডক্টর বিশ্বজিৎ চৌধুরী, আর আজকের টপিকটা হলো এই আমাদের সর্দি কাশি কেন লাগে। তো দেখুন, কিছু বছর আগে হয়েছিল করোনা। তখন সবাই দেখেছিলেন কাশি হচ্ছিল, সর্দি লাগছিল। আর ওটা হচ্ছিল কেন মোটামুটি আপনারা সবাই জানেন, সেটা হচ্ছিল করোনা ভাইরাস দ্বারা। সেরকমই আমাদের এই পুরো এনভায়রনমেন্টে অনেক এরকম জিনিস আছে, লিভিং অর্গানিজম, যেটা কিনা আমরা খালি চোখে দেখতে পারি না। তাদের মধ্যে হলো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাই, প্রোটোজোয়া। সাধারণত এরা কোথায় থাকে? এইটা সর্বোচ্চ থাকে, মানে আপনি এখন যেখানে বসে আছেন সেই টুলেও ব্যাকটেরিয়া আছে। আপনি যেই টয়লেট প্যানটা ইউজ করেন তাতেও ভর্তি থাকে, মানে বাথরুম টয়লেট প্যান, এখানে ভর্তি ভর্তি ব্যাকটেরিয়া থাকে। আর তার থেকেও বেশি থাকে জানেন কোথায়? আপনি এখন যে মোবাইলটা ধরে আছেন না, সেই মোবাইলে। হ্যাঁ, একদম ঠিক। আর এই মোবাইল, এই জন্যই আমি বারবার করে বলি, কখনো খেতে বসে এক হাতে মোবাইল নিয়ে খাবেন না, তাতে এই সমস্ত ইনফেকশন হওয়ার চান্স বেড়ে যায়। এইবারে ভাবুন, আমরা তো জেনারেলি ডে টু ডে লাইফে এইরকম অনেকই এনভায়রনমেন্টে থাকি, কিন্তু আমাদের সবসময় কেন এই সর্দি কাশি লাগে না? কারণ আমাদের ইমিউনিটি আছে। আমাদের ইমিউন সিস্টেম কনস্ট্যান্টলি এই যে ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকে যাচ্ছে তাদের সাথে ফাইট করছে। এইবার আপনারা ভাববেন না হয়তো কোথা দিয়ে ঢুকছে। আমাদের যে কোনো জায়গায়, যেরকম স্কিন কাট হয়ে গেল, সেখান থেকে ঢুকতে পারে, কারণ আমাদের এই চামড়া না প্রোটেকশন দেয় আউটার এনভায়রনমেন্ট থেকে। তাই জন্য অবভিয়াসলি সেটা একটু কেটে গেলে ঢুকে যেতে পারে। তাই জন্য আমরা কি করি, অ্যান্টিবায়োটিক লাগাই, বিভিন্ন ক্রিম লাগাই। আর কোথা দিয়ে হয়? সবসময় আমাদের এই নাক থেকে, কারণ আমরা দিনে সব সময় আমরা শ্বাস নিতে থাকি। আর এই শ্বাস নেওয়ার টাইমে বিভিন্ন এই হাওয়ার সাথে এই ব্যাকটেরিয়া গুলো ঢুকে যায়। এইবারে কি হয়, আমাদের বডিতে তো ঢুকছে, আমাদের লাংস যে আছে সেও এই ব্যাকটেরিয়া গুলো ঢুকে যায়। আমাদের লাংসের ভিতরে থাকে কিছু ফাইটার, মানে আমাদের যেরকম আছে মিলিটারি, যারা ফাইট করে অল টাইম এগেনস্ট দ্য এনিমি, সেরকমই এরাও ফাইট করছে। কিন্তু কখনো কখনো আমাদের এই ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, বা ব্যাকটেরিয়া যদি অনেক পরিমাণে ঢুকে যায় তখন আর এরা পারে না। তাই জন্য কি হয়, কিছুটা পোর্শনে একদম একটু একটু করে ওই জায়গাটাতে ব্যাকটেরিয়া যে আছে পুরো বংশবৃদ্ধি করে। কিন্তু জেনারেলি আমাদের ইমিউন সিস্টেম ভালো থাকে, তাই জন্য কিছুদিনের মধ্যে আমরা ফাইট করে দিই। কিন্তু যেই কদিন যে ব্যাকটেরিয়াটা ধীরে ধীরে করে বাড়ছে, সেই কদিনই আমাদের সর্দি কাশি আর মাঝে মাঝে জ্বরও আসে। আর আমরা যখন করে কাশি, আমাদের একটু যে সেলেসা বা কফ যেটা বেরিয়ে আসে, সেটা হলো এই ব্যাকটেরিয়া, আর তার সাথে কিছু আমাদের ফাইটিং সেল, আর কিছু কিছু আমাদের ওখানে সিক্রেশন, যেটা কিনা আমরা লাংস থেকে সিক্রেট করে, যাতে কিনা ওরা বেশি বাড়তে পারে না। তো এই ছিল আমাদের কেন সর্দি কাশি হয়। আর এই কাশিটা যেটা, সেটা একটা আমাদের প্রোটেকশন আমাদের বডি। যেরকম অনেক সময় খাওয়ার সময় কিছু গলায় ঢুকে গেলে করে আমরা ওটা কিছু বার করে দিতে চাই, সেই রকমই আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্টে কোনো ইনফেকশন থাকলেও আমাদের বডি চায় তাকে কেসে বার করে দিতে। কিন্তু প্রবলেমটা হয় তাদের যারা অত্যন্ত নেশা করে, যেরকম যারা খুব মদ হয়, তাদের এই কাশিটা জেনারেলি দেখা যায় না। বা আমাদের এই ইমিউন সিস্টেমটা কমে যায় বয়স্ক মানুষদের। ছোট বাচ্চাদের ইমিউন সিস্টেম অতটা থাকে না, তাদের ক্ষেত্রে কি হয়, এই ব্যাকটেরিয়া খুব জলদি গ্রো করে আর এই ভয়ানক রূপও নিতে পারে। তাই জন্য কি হয়, আমাদের সর্দি কাশির প্রথমেই আমরা কোনো ডাক্তারকে দেখিয়ে নেওয়া ভালো। কিন্তু নিজে থেকে না জেনে কখনো অ্যান্টিবায়োটিক খাওয়া ঠিক না, কারণ আমরা জানি না কোন ব্যাকটেরিয়া। যেরকম সমস্ত ব্যাকটেরিয়ার ক্ষেত্রে সমস্ত অ্যান্টিবায়োটিক ঠিক হয় না, তাই জন্য কোনো ওষুধ খাওয়ার আগে আমাদের জেনে নেওয়া উচিত এই ওষুধ সত্যি কাজ করবে তো। না জেনে খেয়ে নিলে আরো সমস্যা, কারণ ওই ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্ট হয়ে যায়, পরের বারে আবার যে কোনো অ্যান্টিবায়োটিক দিলে কাজ করবে না। তাই জন্য আমি অ্যাজ জুনিয়র ডক্টর বলছি তোমাদেরকে, কখনো তোমরা হট করে অ্যান্টিবায়োটিক খেয়ে নিও না। জেনারেলি যে সর্দি কাশি আমাদের সেরে যায়। আমাদের যে জ্বর হলে আমরা যে প্যারাসিটামল খাই, ওটা তো সিমটোমেটিক ট্রিটমেন্ট, কিন্তু আমরা যখন উইথ টাইম ইমিউনিটি পাওয়ার ফাইট করে ধীরে ধীরে করে কমে যায়।
কিন্তু যদি খুব ভয়ানক হয়, যেটা করলাম খুব বয়স্ক মানুষদের ক্ষেত্রে, খুব বাচ্চাদের ক্ষেত্রে, আর যদি একটা মানুষ অনেক দিন ধরে এই বেড রিডার আছে, মানে যে কোনো প্রবলেমের জন্য আর উঠে চলাফেরা করতে পারছে না, এই সমস্ত বেড রিডেন পার্সনদের ক্ষেত্রেও এই ইমিউন সিস্টেমটা কমে যায়, তাদেরকে ডাক্তার দেখানো খুবই দরকার। তো বন্ধুরা, এই ছিল টোটাল ভিডিওটা, কেন আমাদের এই ইনফেকশন হয় আর আমাদের সর্দি কাশি কেন হয়। তাই জন্য আমি প্রিভেনশনের জন্য কি বলবো, খাওয়ার আগে সবসময় হাত ধুয়ে নেবে। যে কোনো জায়গায় এখন যদি যাও, অ্যাটলিস্ট একটু ড্রেস আপ করে যেও, কারণ পুরো খালি গায়ে থাকলে বা পুরো হাফাতা জামা পরলে বা রাতের দিকে পাখা চালালেও এই টাইমটাতে সর্দি কাশির সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর যদি হালকা কারোর একটু সর্দি কাশি হয়, তাহলে চট করে কোনো অ্যান্টিবায়োটিক না খেতে অ্যাজ এ ট্রিটমেন্ট, যদি খুব দরকার হয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করেই খাবেন। তো এই ছিল টোটাল ভিডিওটা। আশা করি ভিডিওটা দেখে আপনি কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা সমস্ত বন্ধুদের সাথে আর রিলেটিভদের সাথে শেয়ার করতে হবে। আর এই টাইপেরই হেলথ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।